মনু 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 শুনলি ঋষি? হ্যাঁ, ও মাম্মা বলছে। মনু মুড়ি খাবে মা? খিদে পাচ্ছে? ও বাবা, সোনু তোমার খিদে পাচ্ছে বাবা? ও মা, মা খিদে পাচ্ছে? মিঠু মুড়ি খাবে? এই ঋষি মুড়ি দে তো। দাঁড়াও, দিচ্ছি। সোনু মনু সোনু সোনু বেটা, এই আমি তো আদর করছি তো, তোর কি হয়েছে রে? তোর হিংসা হচ্ছে? হ্যাঁ, কেন হিংসা হচ্ছে? তোকেও তো আদর করি। হ্যাঁ দেখ, সোনুও মা বলা শিখে গেছে। সোনুও মা বলে আমাকে, দেখেছিস? তুইও মা বলিস, সোনুও মা বলে। ওই দে, ও আওয়াজ দিচ্ছে। সোনু তুমি আওয়াজ দিচ্ছ? সোনু, ও সোনু, ও বাবা দেখেছিস ও করছে। সোনু আমার কথার জবাব দিচ্ছে। সোনু বেটা, সোনু বেটা, ও সোনু, সবসময় মায়ের গায়ে কেন আসছো? হ্যাঁ, খাঁচায় বসা যাচ্ছে না সবসময় মায়ের কাছে? মনুকে নিই না এখন সবসময়, মনু এখন বসে থাকে। দুজনকে আমি নিয়ে থাকবো, কাজ করবো কি করে? শুধু মায়ের কাছে ঝাঁপি ঝাঁপি চলে আসা। দেখো, এটা সোনুর বাটি। মুড়িটা আগে দে, শুধু বাটি দেখি ওকে লাভ নেই, ওরা খাবে। মুড়ি খাবে মনু? খাবে? এনাও মুড়ি খাবে, এনাও খাও। কত চানাচুর, আমি কিন্তু তোমাদের মুড়ি দিয়েছি, তোমাদের খেতেই হবে। খাও। এই তো সোনু খাওয়া স্টার্ট করে দিয়েছে। মনু তুমিও খাও। নিচে নেমে খাও মনু। বাবা, মনু কি সুন্দর পায়ে করে ধরে খাচ্ছে। কিন্তু সোনু বাটিতেই খাচ্ছে। সোনু এখন পায়ে ধরবে না। রিসাবাস, দুটোতেই খাচ্ছে। মনু খাচ্ছ মা? মুড়ি খাচ্ছ মনু? মুড়ি খাচ্ছ? ও, মুড়ির থেকে চানাচুর বাদামগুলো সবার আগে খাওয়া হয়ে যায়, তাই তো? বাদাম খাচ্ছ মনু? বাহ, মনুর ফেভারিট বাদাম। মনু বাদাম খেতে খুব ভালোবাসে, তাই তো মনু? মাথা নাড়াতে হবে। ও মনু, মা বাদাম খেতে খুব ভালোবাসো তো? এই দেখ, সোনু দেখছে এবার। সোনু ভাবছে মা আমাকে কেন বলছে না। এই সোনু, তুইও খাচ্ছিস? তুইও খাচ্ছিস সোনু? ইসাবাস, মনুও খাচ্ছে। তা খাও তোমরা, আমি গেলাম। টাটা।